আজকে আলোচনা করব ক্লাস 6-এর লেসন 17 বুটস সেল অন দ্য রিভার। নৌকাগুলি নদীতে ভেসে যায়। লিসেন টু রিড অ্যান্ড দেন রিসাইট দ্য পোয়েম। শুনো, পড়ো এবং অতঃপর কবিতাটি আবৃত্তি করো। বুট সেল অন দ্য রিভার্স, ক্রিস্টিনা জর্জিনা রসেটি। কবিতাটি লিখেছেন ক্রিস্টিনা জর্জিনা রসেটি। কবিতাটি শুরু করার পূর্বে প্রথমে এর সামারিটুকু আমরা জেনে নেব। কবি ক্রিস্টিনা জর্জিনা রসেটি এখানে তুলনা করেছেন সৃষ্টিকর্তার তৈরি জিনিসের সাথে মানুষের তৈরি জিনিসের সাথে, এবং এটাও বলেছেন যে মানুষের তৈরি জিনিসের চেয়ে অনেক বেশি সুন্দর হচ্ছে সৃষ্টিকর্তার তৈরি জিনিস। তো চলুন কবিতাটি আবৃত্তি করি এবং অর্থসহ একটু আমরা জেনে নিই। বুট সেল অন দ্য রিভার্স, নৌকাগুলি নদীতে ভেসে যায়। অ্যান্ড শিপস সেল অন দ্য সিস, এবং জাহাজগুলি সমুদ্রে ভেসে যায়। বাট ক্লাউডস দ্যাট সেল অ্যাক্রস দ্য স্কাই, কিন্তু মেঘমালাগুলি আকাশ জুড়ে ভেসে যায়। আর প্রিটিয়ার ফার দেন দিস, এবং এগুলোর চেয়ে বেশি সুন্দর। স্ট্যান্ডাতে কবি বোঝাতে চেয়েছেন যে যেভাবে নৌকাগুলি নদীতে ভাসলে সুন্দর দেখায় এবং জাহাজগুলি সমুদ্রে ভাসলে যেরকম সুন্দর দেখায়, তার চেয়ে অনেক বেশি সুন্দর হচ্ছে আকাশে যখন মেঘমালাগুলি ভেসে যায়, সেটি কবির চোখে অনেক বেশি সুন্দর লেগেছে, এবং সেটি হচ্ছে সৃষ্টিকর্তার তৈরি জিনিস। দেন পরের স্ট্যান্ডাতে আসি। দেয়ার আর ব্রিজেস অন দ্য রিভার্স, নদীর উপর ব্রিজ আছে। আর অ্যাজ প্রিটি অ্যাজ ইউ প্লিজ, তোমার চেয়ে সুন্দর। বাট দ্য বো দ্যাট ব্রিজেস হেভেন, কিন্তু রংধনু স্বর্গকে সেতুবন্ধন করেছে। অ্যান্ড ওভারট্রফ দ্য ট্রিজ, গাছগুলোকে ছাড়িয়ে। অ্যান্ড বিল্ডস, এবং বিল্ডিংগুলোকে ছাড়িয়ে। এ রোড, একটি রাস্তা তৈরি করেছে। ফ্রম এয়ার টু স্কাই, পৃথিবী থেকে আকাশ পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছে। ইজ প্রিটিয়ার ফার দেন দিস, এবং সেগুলো হচ্ছে অনেক সুন্দর। এখানে স্ট্যান্ডাতে কবি বলতে চেয়েছেন যে নদীর এক পাশ থেকে আরেক পাশে ব্রিজের মাধ্যমে যেরকম সেতুবন্ধন করলে সুন্দর দেখায়, তার চেয়ে অনেক বেশি সুন্দর হচ্ছে রংধনু যখন গাছগুলো বিল্ডিংগুলো ভেদ করে পৃথিবী থেকে আকাশ পর্যন্ত যে একটি সেতু সৃষ্টি করে, সেটি কবির চোখে অনেক বেশি সুন্দর দেখায়। কবি এখানে তুলনা করেছেন সৃষ্টিকর্তার তৈরি জিনিসের সাথে মানুষের তৈরি জিনিস, এবং সেটিও বুঝিয়েছেন যে সৃষ্টিকর্তার তৈরি জিনিসগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর মানুষের তৈরি জিনিসের চেয়ে।